আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আফজাল খান, নবাবপুর খান হার্ডওয়্যার টুলসের প্রোভাইডার। সম্মানিত ভিউয়ার্স যারা দেশে বিদেশে রয়েছেন, সবার জন্য আজকে আমি নিয়ে এসেছি ইলেকট্রিক ওয়েল্ডিং মেশিন, আর্গন ওয়েল্ডিং মেশিন এবং মিগ ওয়েল্ডিং মেশিন। এই মেশিনগুলো আমি একটা একটা করে জাস্ট এখানে স্যাম্পল রাখলাম। আমার যদি আপনারা আসেন তাহলে আমি আমার ওয়্যার হাউসে গিয়ে আপনাদেরকে অনেক রকমের দেখাবো, আপনারা পছন্দ মতো নিতে পারেন। শুরু থেকে আমি এই ওয়েল্ডিং মেশিনটা দেখাচ্ছি। এটা হলো মিল্টেং একটা ব্র্যান্ড, 305 অ্যাম্পিয়ার, দাম 4500 টাকা। এটা একটা ওয়েল্ডিং মেশিন ভাই। এই ওয়েল্ডিং মেশিনটা হচ্ছে ক্যারিয়েবল, মানে এই যে কাঁধ নিয়ে কাজ করার জন্য, এইভাবে কাঁধ নিয়ে কাজ করার জন্য উঠে কোথাও। এটা 3800 টাকা, 3800 টাকা, 200 অ্যাম্পিয়ার। এটা আরেকটা ওয়েল্ডিং মেশিন ক্যাঙ্গারু ব্র্যান্ডটা ভাই, দর্শকদেরকে দেখেন ভালো করে, আর ডাবল ও ক্যাঙ্গারু, এটার মধ্যে ডুবলি মাল রয়েছে তো সেজন্য। এটা হলো 200 অ্যাম্পিয়ার, এটার দাম 7000 টাকা। এটার মধ্যে 250 আছে, 315 আছে, আর্গন আছে, মিগ আছে। তো সাইফুল ভাই, আমি আপনার মাধ্যমে দর্শকদের জানাতে চাই, এই তিনটা আর্ক ওয়েল্ডিং মেশিন দেখালাম। আর্ক ওয়েল্ডিং মেশিন মানে ইলেকট্রিক ওয়েল্ডিং মেশিন দেখালাম। এগুলো ছাড়াও আমার কাছে আরও অনেক মাল রয়েছে ইলেকট্রিক ওয়েল্ডিং মেশিন। সময় স্বল্পতার কারণে আমি এগুলো দেখাইতে পারি না, জাস্ট শু করলাম যে আমার কাছে এগুলো আছে। আচ্ছা আচ্ছা। তো যাক, আপনারা যদি আমার খান হার্ডওয়্যার টুলস 121/3 আমার দোকানে আসেন, আমি ওয়্যার হাউসে নিয়ে যাবো। আপনি 210টা দেখে একটা নেবেন, সেটা আপনার জন্য ভালো হবে। এখন দেখাবো আর্গন ওয়েল্ডিং মেশিন ভাই। আর্গন ওয়েল্ডিং মেশিন মানে গ্যাস ওয়েল্ডিং মেশিন, মানে টিক ওয়েল্ডিং মেশিন। দেখেন, এটা একটা ব্র্যান্ড, রিল্যান্ড একটা ব্র্যান্ড, অল ওভার দ্য ওয়ার্ল্ড ফেমাস ব্র্যান্ড, খুবই একটা ফেমাস ব্র্যান্ড। যারা আর্গনের কাজ করেন, গ্যাসের কাজ করেন, গ্যাস ওয়েল্ডিং এর, তারা খুবই চিনে জানেন। এটা 250 অ্যাম্পিয়ার, দেখেন ভাই, 250 অ্যাম্পিয়ার। এটা হলো 22,950 টাকা। 22,950 টাকা। এটা জাস্ট আমি একটা দেখাইলাম আর্গন ওয়েল্ডিং মেশিন। এটার মধ্যে আমার কাছে 12,000 টাকারও রয়েছে ভাই, 14,000 আছে, 16,000 আছে, 18,000 আছে। আবার এটার চেয়ে বেশি দামেরও রয়েছে ভাই, 25,000 টাকা পর্যন্ত ওয়েল্ডিং মেশিন রয়েছে। মানে সব ধরনের মেশিন আপনার কাছে রয়েছে? জি জি, আমার কাছে সব ধরনের ইলেকট্রিক ওয়েল্ডিং মেশিন, আর্গন ওয়েল্ডিং মেশিন রয়েছে। যেমন বিভিন্ন ব্র্যান্ড, উইনার আছে, এটা তো দেখালাম রিল্যান্ড, উইনার আছে, পিজিয়ন আছে, লায়ন আছে, উইনস্টার আছে, এরকম আরো অনেক রকমের আর্গন ওয়েল্ডিং মেশিন আমরা দেখাচ্ছি আপনাদেরকে আপনার মাধ্যমে। মিগ ওয়েল্ডিং মেশিন ভাই, মিগ ওয়েল্ডিং মেশিনটা হলো বাংলাদেশে যে ইলেকট্রিক ওয়েল্ডিং এবং আর্গন ওয়েল্ডিং মেশিনের কাজ মানুষের মোটামুটি ভালোই জানে করে, বাট মিগ ওয়েল্ডিং মেশিনের কাজটা ভাই অতটা মানুষের জানে না। তবে এই কাজটা খুবই সূক্ষ্ম কাজ। যেমন এটা দেখেন, এটা হলো ওয়্যারের সাহায্য করে। এখানে ওয়্যারটা রাখবে, এই যে এটা হলো ওয়্যারটা, এটার হলো এটা ওয়্যার দিয়ে করে, হ্যাঁ কয়েলটা রাখা। এটা 15 কেজির। তো এটা হলো মিগ ওয়েল্ডিং মেশিন, যারা পাখির কাঁচা বানায়, সূক্ষ্ম কাজ করে ভাই। এবং এটা কাজ জানতে হবে ভাই, নিলে হবে না। যদি যারা এটা কাজ জানেন, যারা মালয়েশিয়া, সিঙ্গাপুর ওইসব কান্ট্রিতে ছিল, কাজ করছে, তারা এই কাজটা খুব ভালো জানে ভাই। তো এটা যারা কাজ জানেন তারা নিতে পারেন। বাংলাদেশে এটার কাজ 5 থেকে 10% লোক এটার কাজ জানে। যারা ওয়েল্ডিংয়ের কাজ জানে তাদের মধ্যে 5 থেকে 10%। আদারওয়াইজ বেশিরভাগই মানুষই আপনি ইলেকট্রিক ওয়েল্ডিং এবং আর্গন ওয়েল্ডিং মেশিন নিচ্ছেন। তো মিগ ওয়েল্ডিং মেশিন যদি যা কেউ চান, আমার কাছে আসলে পাবেন। যেমন এটার দাম হলো 35,000 টাকা ভাই, এবং 1,80,000 টাকা পর্যন্ত আমার কাছে মিগ ওয়েল্ডিং মেশিন রয়েছে। এগুলো কাজ ভাই অত্যন্ত সূক্ষ্ম, খুবই সূক্ষ্ম। যারা কাজ জানেন তারা নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদেরকে কিছু ইলেকট্রিক ওয়েল্ডিং মেশিন, গ্যাস ওয়েল্ডিং মেশিন মানে আর্গন ওয়েল্ডিং মেশিন এবং মিগ ওয়েল্ডিং মেশিন একটা জাস্ট শো করলাম। তো আপনারা নবাবপুর 121/3 খান হার্ডওয়্যার টুলস আসলে সর্বপ্রকারের ইলেকট্রিক ওয়েল্ডিং মেশিন, আর্গন ওয়েল্ডিং মেশিন, সব ধরনের ওয়েল্ডিং মেশিন পাবেন। এবং আগের যে ওয়েল্ডিং মেশিনগুলো ভাই ওজনের খোলা, এগুলো পাবেন। তো আমার দোকানের আসার ঠিকানা, ঢাকার বাইরে থেকে যারা আসবেন, যদি গুলিস্তান দিয়ে আসেন, গুলিস্তান নামবেন ভাই, গুলিস্তান নেমে পায়ে হেঁটে নবাবপুর ঢুকবেন। পায়ে হেঁটে নবাবপুর ঢুকার পরে একটা ডাচ বাংলা ব্যাংক পাবেন। ওই ডাচ বাংলা ব্যাংকের ঠিক উল্টা পাশে 3 রাস্তার মোড়ের মধ্যেই আমার নিচতলায় 121/3 খান হার্ডওয়্যার টুলসের অবস্থান। খান হার্ডওয়্যার টুলসের আর কোথাও কোনো ব্রাঞ্চ নয় ভাই, একটাই, সেটা 121/3 অবস্থান। তো সম্মানিত ভিউয়ার্স, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। সামনে কোনো ভিডিওতে আপনাদের জন্য আরও ভালো কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।